আজ কলেজে যাওয়ার আগে ভাবলাম ছাদ থেকে একটু ঘুরে আসি আর তোমাদেরকেও দেখাই আমার ছাদ বাগানে কি কি গাছ আছে। তো সবটা দেখাতে পারবো না, তো তো আজকে দেখাবো অলকানন্দা বা অ্যালামুন্ডা। এই ফুলগুলোর গন্ধ নিয়ে ঠিক কথা, কিন্তু এত রঙের কালার হয় আর ছাদটাকে পুরো রঙিন করে রাখে আর প্রচুর পরিমাণে ফুল হয়। তবে বেশ কয়েকটা গাছ আমার ছিল আগে থেকে, আর এই গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি রিসেন্ট করে 1 সপ্তাহ হলো বসিয়েছি। এই গাছটি প্রচুর ফুল দিয়েছে, আর 3টে গাছ আমার এমনি ঘরেই ছিল আর 3টে গাছ আমি কিনে এনে বসিয়েছি। এই গাছটা খুব ঝোপালো হয়েছে আর এই ফুলটা আমি ডাল ভেঙে এনে বসিয়েছি। তো চলো কলেজে যাওয়া যাক। তো কলেজে গেলেও মনটা ভালো হয়ে যায়, কারণ ওখানেও একটা খুব সুন্দর বাগান আছে আর প্রচুর পরিমাণে গাছ আছে, সব রকমের গাছ আছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, তোমাদের কাদের কাদের বাগানে অলকানন্দা আছে অবশ্যই জানিও কমেন্টে।